আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগতম। হার্বাল এসেন্স, এটা লেমনের কম্বিনেশনে শ্যাম্পুটা। লেমন আমাদের চুলের জন্য খুবই ভালো অ্যান্ড হেল্পফুল, বিশেষ করে খুশকির জন্য ড্যান্ড্রফ দূর করে লেমন। ফর অল টাইপ হেয়ার, আপনারা এটা যে কোনো চুলেই ইউজ করতে পারবেন। আমাদের ফেসেরও যেমন এক একটা টাইপ থাকে, আমাদের চুলেরও তেমন আছে। অনেকের চুল ফ্রিজি, অনেকের চুল রাফ হয়ে গেছে, অনেকের চুল ভেঙে পড়ে যাচ্ছে এবং অনেকের চুল উঠে যাচ্ছে। তাদের তাদের জন্য এটা মাস্ট বি, একবার হলে ইউজ করে দেখবেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর আমাদের চুল ঠিক করতে সর্বপ্রথম একটা শ্যাম্পুর প্রয়োজন হয়, ভালো ব্র্যান্ডের একটা শ্যাম্পু। অবশ্যই তার সাথে কন্ডিশনার ইউজ করতে হবে। সো এটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মেড ইন ইউকে অ্যান্ড এর প্রোডাক্টের প্রাইস অ্যান্ড ডিটেলস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের পেজে নক করতে হবে এবং আমাদের সরাসরি ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট নেম www.cutpricebd.com। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের কাট প্রাইসের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আরে হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।